আলোটেক চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা ম্যাজিক দেখাবো। দেখেন যে এই সিপিইউ কুলারটা কেমন আস্তে আস্তে ঘুরতেছে, মানে শক্ত হয়ে গেছে, ঘুরতেছে না ঠিক মতো। তো এটা আমরা কিভাবে সেকেন্ডের ভিতরে ঠিক করে ফেলতে পারি সেটা এখন দেখাবো। জাস্ট দেখেন, 1 2 3, জাস্ট একটু এখানে দিব। এই যে দেখুন, ম্যাজিকের মতো ঠিক হয়ে গেছে। তো এরকম হলে দেখা যায় আমরা কুলারটিকে ফেলে দিই কিংবা পরিবর্তন করি। তো আমরা ফেলে না দিয়ে জাস্ট আমরা এই জিনিসটা একটু ইউজ করলেই দেখবেন যে কুলারটা ঠিক হয়ে গেছে। এটা হচ্ছে D40। এটা আমরা ইউজ করলে এটা ঠিক করে ফেলতে পারবো সেকেন্ডের ভিতরে। তো আশা করি এই ভিডিওটি ভালো লাগছে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।